হ্যালো এভরিবডি, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল সন্দীপ চন্দ্র SVHS। আজকের এই ভিডিওতে আমরা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ স্টোরি নিয়ে আলোচনা করব, যেটা ক্লাস 9, 10, 11 এবং যে সমস্ত পরীক্ষায় স্টোরি থাকে সেই সমস্ত পরীক্ষার জন্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা স্টোরি আমরা ডিসকাস করব এই ভিডিওতে। তাই তোমাদের প্রত্যেকের কাছে আমার অনুরোধ থাকবে, এই ভিডিওটাকে তোমরা একদম শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে দেখবে। প্রত্যেকটা ওয়ার্ডের মিনিং আমি এখানে ডিসকাস করে দেবো, প্রত্যেকটা লাইন বাই লাইন এখানে আমি সমস্ত মিনিং বলে দেবো। এই গুরুত্বপূর্ণ স্টোরিটাকে অবশ্যই দেখো। যারা চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করে দেবে এবং অবশ্যই এটা বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। তোমরা যাতে বোর্ডটা ক্লিয়ারলি দেখতে পাও, তাই এর পরবর্তী অংশে আমরা সরাসরি বোর্ডটার উপরে হাইলাইট করব, যাতে প্রত্যেকটা ওয়ার্ড তোমরা স্পষ্ট করে বুঝতে পারো। তো আশা করব ভিডিওটি তোমাদের অবশ্যই ভালো লাগবে, দেখতে থাকো। তো দেখো, আজকের যে স্টোরি সেটা হলো এ ক্যাপটিভ সোলজার অ্যান্ড বার্ডস ইন দ্য কেজ, অর্থাৎ একজন বন্দি সৈন্য এবং খাঁচার ভেতরের কিছু পাখি। দেখো, ওয়ান্স এ ওয়ার টুক প্লেস বিটুইন ইংল্যান্ড অ্যান্ড ফ্রান্স। একবার ইংল্যান্ড এবং ফ্রান্সের মধ্যে একটা যুদ্ধ অনুষ্ঠিত হয়েছিল। অ্যান ইংলিশ সোলজার ওয়াজ এ প্রিজনার অফ দ্য ওয়ার ইন ফ্রান্স ফর সাম ইয়ার্স। অ্যান ইংলিশ সোলজার মানে একজন ইংরেজ সৈন্য, ওয়াজ এ প্রিজনার সে বন্দী হয়েছিল, অফ দ্য ওয়ার সেই যুদ্ধের, ইন ফ্রান্স ফ্রান্সের হাতে বন্দী হয়েছিল, ফর সাম ইয়ার্স কয়েক বছরের জন্য। দ্য ওয়ার ওয়েন্ট অন ফর এ লং পিরিয়ড। যুদ্ধটা ওয়েন্ট অন চলেছিল, ফর এ লং পিরিয়ড মানে হচ্ছে অনেক দিনের জন্য। হোয়েন দ্য ওয়ার এন্ডেড, যখন যুদ্ধটা শেষ হয়েছিল, বোথ দ্য কান্ট্রিজ মানে উভয় দেশ বলতে এখানে ইংল্যান্ড এবং ফ্রান্স, বোথ দ্য কান্ট্রিজ এগ্রিড মানে হচ্ছে রাজি হয়েছিল বা সম্মত হয়েছিল, টু রিলিজ দেয়ার প্রিজনার্স। টু রিলিজ মানে হচ্ছে মুক্ত করে দেওয়া, দেয়ার প্রিজনার্স মানে হচ্ছে ইংল্যান্ডের হাতে ফ্রান্সের যে সমস্ত সৈন্যরা বন্দী ছিল তাদেরকে ইংল্যান্ড রিলিজ করে দেবে, এবং ফ্রান্সের হাতে ইংল্যান্ডের যে সমস্ত সৈন্যরা বন্দী ছিল তাদেরকে ফ্রান্স রিলিজ করে দেবে, অর্থাৎ ছেড়ে দেবে। দ্য ইংলিশ সোলজার ওয়াজ দেন রিলিজড, এবং যখন সমস্ত সৈন্যদেরকে রিলিজ করা হলো তখন সেই ইংলিশ সোলজার যে বন্দী ছিল তাকেও কিন্তু রিলিজ করে দেওয়া হয়েছিল বা মুক্ত করে দেওয়া হয়েছিল। অ্যান্ড হি ওয়াজ কিনলি ইগার টু মিট হিজ কিথ অ্যান্ড কিন, এবং সে প্রচণ্ডভাবে আগ্রহী ছিল, টু মিট দেখা করতে বা সাক্ষাৎ করতে, হিজ কিথ অ্যান্ড কিন মানে হচ্ছে পরিবার পরিজন, আত্মীয় স্বজন, এদের সঙ্গে দেখা করবার জন্য প্রচণ্ডভাবে উদ্গ্রীব হয়েছিল। অ্যাজ আর্লি অ্যাজ ইট ওয়াজ পসিবল, যত তাড়াতাড়ি সম্ভব হয়েছিল, হি রিটার্নড হোম, সে বাড়ি ফিরে গিয়েছিল, উইথ ব্যাগ অ্যান্ড ব্যাগেজ মানে হচ্ছে তল্পিতল্প, মানে ওর কাছে যা যাবতীয় সামগ্রী ছিল সেইগুলো নিয়ে সে বাড়ি ফিরে গিয়েছিল। ওয়ান ডে, বাড়ি ফিরে যাওয়ার পরে একদিন কি হয়েছে, হি ওয়েন্ট টু দ্য মার্কেট অফ লন্ডন শহরে একটা বাজারে সে গেছিল, ফর পারচেজিং কেনাকাটা করতে, সাম ইউজফুল আর্টিকেল কিছু প্রয়োজনীয় জিনিস, অ্যান্ড স এ বার্ড সেলার সেলিং বার্ডস ইন দ্য মার্কেট, এবং সেখানে গিয়ে সে দেখেছিল যে একজন বার্ড সেলার অর্থাৎ একজন পাখি বিক্রেতা, সেলিং বার্ডস পাখি বিক্রি করছে, ইন দ্য মার্কেট অর্থাৎ সেই বাজারে। অল দ্য বার্ডস ওয়ার ফ্ল্যাপিং ইন দ্য কেজেস। অল দ্য বার্ডস মানে হচ্ছে যে সমস্ত বার্ডগুলো সে বিক্রি করছিল সেই সমস্ত বার্ডগুলো ওয়ার ফ্ল্যাপিং তারা ডানা ঝাপটাচ্ছিল, ইন দ্য কেজেস মানে ওই খাঁচাগুলোর ভেতরে পাখিগুলো ছটফট করছিল। হি অ্যাট ওয়ান্স রিয়েলাইজড, সে সঙ্গে সঙ্গে রিয়েলাইজ করেছিল, অনুভব করেছিল, দ্য ভায়োলেন্ট পেন অফ দ্য ক্যাপটিভ বার্ডস। ভায়োলেন্ট পেন মানে হচ্ছে প্রচণ্ড যে যন্ত্রণা, অফ দ্য ক্যাপটিভ বার্ডস মানে হচ্ছে বন্দি পাখিগুলোর যে যন্ত্রণা, সে সঙ্গে সঙ্গে উপলব্ধি করতে পেরেছিল, দ্য ভায়োলেন্ট পেন যে প্রচণ্ড যন্ত্রণা, অফ দ্য ক্যাপটিভ বার্ডস ওই বন্দি পাখিগুলো যে প্রচণ্ড যন্ত্রণা পাচ্ছে সেটা কিন্তু সে উপলব্ধি করতে পেরেছিল, কারণ সে নিজেও একটা সময় বন্দি ছিল। ইন নো টাইম মানে হচ্ছে সঙ্গে সঙ্গে, হি বট অল দ্য বার্ডস সে সমস্ত পাখিগুলোকে কিনে নিয়েছিল, উইথ দ্য কেজেস খাঁচা সমেত,
অ্যান্ড সেট দেম ফ্রি। সেট ফ্রি করে দেওয়া মানে হচ্ছে মুক্ত করা। সেট দেম ফ্রি ওয়ান বাই ওয়ান, একে একে সেই সমস্ত পাখিগুলোকে সে উড়িয়ে দিয়েছিল। দ্য বার্ডস ফ্লিউ অ্যাওয়ে ইন দ্য ব্লু স্কাই বাই ওপেনিং দেয়ার উইংস। দ্য বার্ডস ফ্লিউ অ্যাওয়ে, পাখিগুলো উড়ে গেছিল ইন দ্য ব্লু স্কাই, নীল আকাশে, বাই ওপেনিং দেয়ার উইংস, তাদের ডানা খুলে, অর্থাৎ ডানা ঝটফট করে তারা উড়ে গেছিল নীল আকাশে। অ্যান্ড হি লুকড অ্যাট ইট জয়ফুল্লি, এবং ওই সৈন্যটা এই যে উড়ে যাওয়ার দৃশ্যটাকে খুব আনন্দের সঙ্গে দেখেছিল বা আনন্দের সঙ্গে উপভোগ করেছিল। বিইং অ্যাস্টোনাইজড, অ্যাস্টোনাইজড মানে হচ্ছে হতবাক হয়ে গিয়ে বা বিস্মিত হয়ে গিয়ে, বিইং অ্যাস্টোনাইজড মানে বিস্মিত হয়ে গিয়ে, দ্য বার্ড সেলার আস্কড হিম, ওই পাখি বিক্রেতা জিজ্ঞাসা করেছিল তাকে, হোয়াই ডিড ইউ ডু দিস, যে তুমি এইরকম কেন করলে, যে পাখিগুলোকে কিনে আবার উড়িয়ে দিলে, এর কারণ কি? তার উত্তরে সে বলছে, বিকজ আই হ্যাভ অলরেডি টেস্টেড দ্য মেন্টাল অ্যাগনি অফ দ্য ক্যাপটিভ লাইফ। উত্তরে বলছে বিকজ, কারণ, আই হ্যাভ অলরেডি টেস্টেড, আমি ইতিমধ্যে টেস্ট করেছি, মানে হচ্ছে স্বাদ নিয়েছি, দ্য মেন্টাল অ্যাগনি অর্থাৎ হচ্ছে মানসিক যন্ত্রণা, অফ দ্য ক্যাপটিভ লাইফ বন্দি জীবনের, অর্থাৎ বন্দি জীবনের যে স্বাদটা কীরকম সেটা আমার নেওয়া হয়ে গেছে, তাই ওদের বন্দি জীবনের কষ্টটা কীরকম সেটা আমি উপলব্ধি করতে পেরেছি। ওয়াজ দ্য অ্যান্সার, এটা ছিল তার উত্তর। এই গল্পটির মোরাল হচ্ছে, সাফারার ক্যান রিয়েলাইজ দ্য সাফারিং, অর্থাৎ একমাত্র ভুক্তভোগীরাই বুঝতে পারে যে যন্ত্রণাটা কীরকম। তো এটা একটা গুরুত্বপূর্ণ স্টোরি তোমাদের জন্য ছিল। তো আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকবে এবং এই স্টোরিটা তোমাদের বিভিন্ন পরীক্ষায় বিভিন্ন কাজে লেগে থাকবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই এটাকে একটা লাইক করো, চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না কিন্তু। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টিল দেন, গুড বাই অ্যান্ড থ্যাংক ইউ।